কলকাতা, কেমন আছো তুমি? কেমন আছে তোমার চৌরঙ্গি, গড়ের মাঠ, ইডেন গার্ডেন? কেমন আছে হাওড়া ব্রিজ, শ্যামবাজার, গড়িয়াহাটের মোড়, ধর্মতলা? কথা ছিল চিতপুরের রাস্তায় খালি পায়ে হাঁটব, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের। কথা ছিল ফুটপাতের তেলে ভাজা, কল পেরোনো ছোলা সেদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্রেন্টের ভিড়ে দাঁড়িয়ে আঁচলা ভরে পান করব জল। হাওড়া স্টেশনে 16 রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটব, হুইসল শুনে দৌড়ে ধরব ট্রেনের হ্যান্ডেল। ট্রেন যাবে বোলপুর, দুর্গাপুর, জয়পুর, কি কি সব পুরের দিকে। কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব, ট্রাম দেখব, আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব। কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চের নাটক, নন্দনী সত্যজিতের ছবি, সারা দুপুর পড়ে থাকবো বইয়ের উপর উবু হয়ে বই পাড়ায়। কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাবব ঈশ্বরচন্দ্রের কথা। কথা ছিল, কথা কার সঙ্গে ছিল আমার? রবীন্দ্রসদন, লেকের জল, মেমোরিয়াল, মনুমেন্ট, কার সঙ্গে? নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে কাক পক্ষী দেখেনি কথা হয়েছিল? চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি, যাব, চুমু খাব, দৌড়ব ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে, গঙ্গার হাওয়ার দিকে, তীরের বালুর দিকে, ভোঁ বাজা লঞ্চের দিকে। কলকাতায় কারা তোমরা ব্রহ্মপুত্রের লোক গো? কারা তোমরা পদ্মা, যমুনা, সুরমা, তিতাস আর শীতলক্ষার ছলছল জল দেখেছিলে? তুমি নয় তোমার বাবা, নয় তোমার ঠাকুরদা? তোমরা আমার গা থেকে কংসের গন্ধ নেবে? নাও, আমার নাকের ঘামে কর্ণফুলি, চোখে আস্ত একটি মেঘনা। কথা কার সঙ্গে হয়েছিল আমার? মেট্রো রেল, শুকনো বকুল, নাকি নিজের সঙ্গে নিজেরই? আমার আঙুল কাঁপে তৃপ্তির তৃষ্ণায়, কতদিন ছুঁই না কলকাতার চিবুক, তার রোদে ভিজে বাড়ি ফিরি না, কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানুটি গ্রামে পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেনিয়ার ছড়ি ঘোরানো আঙুল আর লাল চক্কুর গল্প শোনাতে শোনাতে, কতদিন কুয়াশা কেটে দৌড়নো হয় না এসপ্ল্যানেডের ফুটপাথ ধরে সোজা, আমার গা হাত পা শক্ত শিকলে বাঁধা। আমি তোমাকে একবার ছোবার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে দুয়ো দিচ্ছে, ধুঁয়ো দিচ্ছে, তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুঁড়ছে, কাদা ছুঁড়ছে, চোখের ভেতর ঠেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, মুখে পুরে দিচ্ছে এক তাল গোবর, ভর দুপুরে ন্যাংটো করছে খোলা রাস্তায়। কবে আমাদের দেখা হবে কলকাতা? সামনের শীতে, বসন্তে, নাকি বসন্ত যাবে ঝরা পাতার উপর মতমর হাঁটবে ফুই ফুর ইঁদুর, বর্ষায় চুপসে যাবে রাসবিহারি অ্যাভিনিউ, তার যে গা মুছিয়ে দেব যাওয়া হবে না, বালিগঞ্জের আকাশে তুলো তুলো মেঘ জমবে আর আমি বসে থাকবো একা, দরজা জানলা বন্ধ করা অন্ধকার ঘরে, শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শুনে, এমন নিঃশব্দে। আমার লেজোলা ঘুড়ির পেছনে সারা বিকেল ছোটা হবে না।